বলা হয়ে থাকে প্রাকৃতিক কোনো দুর্যোগের আগে আসন্ন বিপদ বুঝতে পারে পশু পাখিরা। হয়তো সে কারণেই তুরস্ক সিরিয়ায় ঘটে যাওয়া বিধ্বংসী ভূমিকম্পের ঠিক আগেই এর আভাস দিয়েছিল পাখির ঝাঁক। সোশ্যাল মিডিয়ায় সেই ভিডিও এখন ছড়িয়ে পড়েছে ব্যাপকভাবে। তুরস্ক ও সিরিয়ায় শক্তিশালী ভূমিকম্পের পর সেখানকার পরিস্থিতি নিয়ে বিভিন্ন ভিডিও প্রকাশিত হচ্ছে। তবে এর মধ্যে ঝাঁকে ঝাঁকে পাখিদের অস্বাভাবিক রকমের ওড়াউড়ির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এক টুইটার পোস্টে দাবি করা হয়েছে ভিডিওটি তুরস্কের। ওই অঞ্চলে ভূমিকম্প হওয়ার আগ মুহূর্তের ভিডিও এটি। এই পোস্টের নিচে টুইটার ব্যবহারকারীদের অনেকে মন্তব্য করেছেন যে পাখিদের ভূমিকম্প নিয়ে পূর্বাভাস দেওয়ার ক্ষমতা আছে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় তুরস্কের ভূমিকম্পের ঠিক আগ মুহূর্তে অস্বাভাবিক আচরণ করতে দেখা যায় পাখিদের মধ্যে। দুর্যোগের আগে অস্থিরভাবে এদিক ওদিক উড়ে বেড়াচ্ছিল পাখিরা। তাদের গতিবিধির মধ্যেও ছিল অস্বাভাবিকতা। বিক্ষিপ্তভাবে উড়ে বেড়ানোর পাশাপাশি পাখিদের ডাকের মধ্যে উদ্বিগ্ন ভাব লক্ষ্য করা গেছে। তবে ভিডিওটি তুরস্কের কোন অঞ্চলের সেটি নিশ্চিত করে জানা যায়নি।